এই যে ছবিটা বন্ধুরা দেখছো, এই ছবিটা ভালো করে দেখো। আমাদের মাইন্ডসেট বডি সেটে অ্যালাইনমেন্ট আনতে গেলে আরও দুটো জিনিস আমাদের জানতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা বলি যে কিছু জানতে হলে যে গুগল সব জানে, গুগল থেকে জেনে নাও, সার্চ ইঞ্জিনে চলে যাও। আর হাজার হাজার বছর ধরে আমরা ইন্ডিয়ানরা জানি যে বেদে সব আছে, যা কিছু তোমার জানার ইচ্ছা বেদে গিয়ে জেনে নাও, বেদ পড়ে জেনে নাও। যাই নাই ভারতে তাই নাই ভারতে, ঠিক আছে? অর্থাৎ মহাভারতে তুমি যা পাবে সব ভারতে, এখানে সারা বিশ্বেও তাই পাবে, ঠিক আছে? যা নাই ভারতে তা নাই ভারতে, এই কথাটা আছে। সুতরাং দেখো, দুটো জিনিস বলতে কি কি না, একটা আমি বলি যে 1 নম্বর হচ্ছে যে ত্রিদোষা। বেদের আয়ুর্বেদে আছে যে ত্রিদোষা, আমাদের শরীরে 3টে দোষ আছে, কফ, পিত্ত, বায়ু। আর রামায়ণে একটা কথা আছে, সেটা কি জানো তো? তোমরা যে রামচরিত মানস পড়েছো বা পড়নি, আমি বলে দিই। সেখানে একটা শ্লোক আছে যে ক্ষিতি অপ পাবক গগন সমীরা পঞ্চভূত রচা অধম শরীরা। অর্থাৎ এই 5টা ভূত, ক্ষিতি অপ মরু জ্যোতি বোম, এই 5টা জিনিস নিয়ে আমাদের এই শরীর তৈরি হয়েছে। তার মধ্যে এই পঞ্চভূতের সংস্পর্শজনিত অর্থাৎ কম বেশি জনিত না 3টে দোষও তৈরি হয়। সেই 3টে দোষ হচ্ছে কফ। কফ হচ্ছে আমাদের এই নাসিকা থেকে বুক পর্যন্ত কফ। এটা কম বেশি হলে আমাদের বলে যে আমরা কফ বেড়েছে বা কমেছে। আর এই কফ যে দোষ, সেই দোষটা দেখবে এখানে ঠান্ডা লাগলো, এখানে বেশি কিছু তোমার তৈরি হচ্ছে, শ্লেষ্মা তৈরি হচ্ছে, বুকের মধ্যে জমে যাচ্ছে, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস হয়ে যাচ্ছে, অ্যান্ড সো অন, সাইনাইটিস হয়ে যাচ্ছে, মাইগ্রেন হয়ে যাচ্ছে। তারপরে বুকের নিচে এখানে হচ্ছে পিত্তা অংশ, পিত্তা। আর নাভির নিচে হচ্ছে তোমার বায়ু। এই 3টে দোষ। তাহলে কফ, পিত্ত, বায়ু, এই 3টে যদি ব্যালেন্স আনতে পারে, আমাদের শরীর অটোমেটিক্যালি ব্যালেন্স হয়ে যাবে। সব বডি সেট হয়ে গেল, দেন মাইন্ডসেট। তাহলে এই কফ, পিত্ত, বায়ু, এটা আবার তৈরি হচ্ছে না পঞ্চভূত দিয়ে। পঞ্চভূত কী কী না দেখো, এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে জল। আর পৃথিবী আর জল এটা নিয়ে হচ্ছে কফ। এই দুটো কম বেশি বা পার্সেন্টেজ হলে কফ দোষ বেড়ে যাবে বা কমে যাবে বা ব্যালেন্সে আসবে। তারপর হচ্ছে তোমার পিত্তা। পিত্তা মানে হচ্ছে, এটা হচ্ছে অগ্নি, এটা হচ্ছে জল। এই দুটো এখানে, এই দুটো আঙুলের বিশেষ মুদ্রা করলেও কিন্তু এই কফ পিত্ত ব্যালেন্স এসে যায়, পিত্তটা ব্যালেন্সে এসে যায়। আর বায়ু, এটা এই ফিঙ্গার, আর এই ফিঙ্গারটা হচ্ছে গগন। তাহলে এই দুটো আমাদের বায়ুটাকে কন্ট্রোল করে, কফ, পিত্ত, বায়ু। তাহলে বলে দিলাম 5টা আঙুল পঞ্চভূতকে রিপ্রেজেন্ট করে বন্ধুরা, এটা মনে রাখবে। আর 5টা আঙুলের মুদ্রা দিয়ে, মুদ্রাটা আমি পরে বলবো, মুদ্রা কি, কেন করতে হয়, করলে কি কি রোগ সারে। হ্যাঁ, এই 5টা আঙুলের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে ওই পঞ্চভূতের। আর এই পঞ্চভূতের মধ্যে ব্যালেন্স ডিসব্যালেন্স হচ্ছে কফ, পিত্ত, বায়ু, যার উপরে বেস করে আয়ুর্বেদ শাস্ত্রটা দাঁড়িয়ে আছে। ভীষণভাবে বুঝতে হবে। আর ম্যাজিকটা এবার সেখানেই এসে যাচ্ছে। ম্যাজিকটা কি না, কফ অর্থাৎ বুকের মধ্যে আমরা হেলথটাকে রাখি। বুকে কোনো প্রবলেম, শ্বাসজনিত, হৃদজনিত, ব্লাড সার্কুলেশন, হৃদপিণ্ডের বা অন্য কোনো নিউমোনিয়া হোক, ব্রঙ্কাইটিস হোক, যাই হোক, এখানে আমাদের হেলথটা আমরা রাখি। আর এখানে নিচের সিক্রেশন দেখো, শুধু অগ্নি মানে আগুন, ফায়ার না, দেখো ইন্ডাকশানও তৈরি হয়, রান্না করা যায়, মাইক্রোওভেনেও রান্না করা যায়, ঠিক আছে, সোলার কুকারেও রান্না করা যায়, আর হিটারেও রান্না করা যায়, আবার ওভেনেও রান্না করা যায়। সুতরাং আগুন বলতে অগ্নি না, এখানে অ্যাসিডেরও পোড়াবার ক্ষমতা আছে। সো এখানে ডাইজেস্টিভ জুসেস অল আর অ্যাসিডস, এই অ্যাসিড ফর্মেশন হয়ে এখানে, তাই জন্য পিত্তা, অগ্নি, ঠিক আছে। আর তার নিচে, নাভির নিচে বায়ু থাকছে। অর্থাৎ তুমি যত বায়ু বা গ্যাস, ফ্লাটুলেন্স, আইবিএস সব নাভির নিচে তৈরি হচ্ছে। গ্যাস নিচের দিক দিয়ে ফর্ম হয়, নিচের দিক দিয়ে বেরিয়ে যায়। সো বন্ধুরা, আর তার নিচে আরেকটা পোর্শন, ট্রাঙ্গুলার পোর্শন, সেটা হচ্ছে তোমার পেলভিক বেলি। সেখানটা থাকছে এনার্জি, যেটা কফ, পিত্ত, বায়ু, এই 3টে জায়গাকে ব্যালেন্স করছে। যেমন ঘরের মধ্যে আমাদের ইলেকট্রিসিটি গিয়ে ফ্রিজ, এসি সব চালায়, টিভি চালায়, সেম কাজটা করছে। আর ওই যে 3টে পজিশন বলে দিলাম, কফ, পিত্ত, বায়ু, এই পজিশন অদল বদল হলে কিন্তু হেলথ, এডুকেশন
আর ওয়েলথ, এই তিনটেই চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, যেমন ধরো এখানে পিত্তার জায়গায় আছে আমার কি ওয়েলথ আছে। পিত্তা যদি আমার বুকে হয়ে যায়, বুকে অ্যাসিডিটি ফর্ম করে যাবে, অ্যাসিড বুক জলে, হ্যাঁ গ্যাস হয়ে যায়, গ্যাসটা যদি